2 মেগাপিক্সেল একটা ক্যামেরা পাবেন সামনে, পিছনে আর সামনে হচ্ছে 2 মেগাপিক্সেল। এটার আবার সামনে 5 মেগাপিক্সেল। ক্যামেরা দিক থেকে এটাতে সামনে ক্যামেরাটা আপনি রাখেন, ক্লিয়ার রাখেন। পিছনে 13 মেগাপিক্সেল, এটা হচ্ছে 16 মেগাপিক্সেল। ভিডিওটা একটু প্রত্যেকদিন তো মোবাইল কিনবেন না, একটু বাজেটটা বাড়াই দেন। আমার কিনে দাম আপনাকে বলে দিচ্ছি, মানে আমি রিয়েলমি হচ্ছে 600 কিনা, 8600 কি বলতেছি বুঝেন না। আমি কিনে আনছি এটা মেমো প্রাইস, মেমো প্রাইস তো কম রাখে হিসেবে, তারপরে ডাবল বাই তো কম রাখছে না, বাজেট প্রাইস থেকে কম প্রাইসে হচ্ছে সর্বশেষ প্রাইস। আপনি যখন এর সাথে কি আছে যেটা 1 বছরের গ্যাপ, 1 বছর এটা কালার কি আছে? এটা কালার এখন আমার থাকতে আছে, একটা আছে কপি কালার না। আপনাদের কাছে লাভের কথা চিন্তা করতেছি না, এটা আমাকে বিশ্বাস করতে পারেন। আমি জাস্ট আমার যেটা কিনে আমি ওইটা মেমো গ্রুপ থেকে আমাকে দেখাইছি, আমাদের মেমো গ্রুপ থেকে দেখে আমার প্রাইস বলছি 9500 টাকা বিক্রি করে, 10 টাকা বিক্রি করে। তাহলে এটা মোবাইলের তো সাউন্ড বাইরে যাবে না, তাহলে তো দেবো ভিডিও পোস্ট করো। এই যে মিটার ইয়াটা সত্য না। Yeah, like
ঠিক করে দিছি ভাই নিজ দোকান যায় এটা নিয়ে শুনতে ভিডিও করতেছেন আমি ভিডিও করতেছি যাই যাবো ভাই সিএম আমাদের 600 টাকা ধরা না কত 1600 না বেশি 1600 টাকা আমি বলতে গেছি দাম আইছে 490 100 টাকা বাড়ছে কি না 200 টাকা বাড়ছে আমি সিএম দাদা ভাই পুশ করেন তো আবার হইতে পারে ভিডিওটা পুশ করেন ভিডিও শুরু করেন সাড়ে 5 ইঞ্চি 6.5 ইঞ্চি 6.5 ইঞ্চি 6.44 কোম্পানি খেলা হবে দাঁড়া একটু মডেলটা দেখাই জাস্ট এই দুটো ফ্যান আসেনি তো ভালো ইয়ে সিনেমিরা ইয়ে হতে হয় ওকে ভিডিও